ডিসপ্লের সেটিংয়ে চলে যান। যাওয়ার পরে দেখুন এখানে সেটিং আছে, সেটিংটিকে ক্লিক করুন। তারপরে নিচে যান, নিচে গিয়ে দেখুন আপনার গুগলের থেকে যান অল সার্ভিসে যা তলে আসুন। তলে থেকে দেখুন আপনি থ্যাপ প্রোটেকশন ক্লিক করুন। থ্যাপ প্রোটেকশনের যে থ্যাপ প্রোটেকশন ডিটেকশন লক আছে সেটাকে ওকে করে দিন, আর তারপরে অফলাইন ডিভাইসকেও অন করে দিন।